আসসালামু আলাইকুম। আমাদের বড়দের যখন হিয়ারিং লস হয় তখন তো আমরা ইজিলি বলতে পারি বা বুঝতে পারি, হ্যাঁ, আমার কানে এখন আমি কম শুনতে পাচ্ছি। কিন্তু আমরা জানি যে বাচ্চাদেরও হিয়ারিং লস হয়ে থাকে। তো বাচ্চাদের যদি হিয়ারিং লস হয় তারা তো বলতে পারবে না যে হ্যাঁ, আমি কানে কম শুনতে পাচ্ছি, বা এই কথা বললেও আমরা খুব একটা বেশি কেয়ার করবো বলে মনে হয় না। কিছু সাইন এন্ড সিম্পটমস দেখে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের বাচ্চারও হয়তোবা একটু হিয়ারিং লস থাকতে পারে। তো সেক্ষেত্রে কি কি সাইন এন্ড সিম্পটমস আছে সেটাই আমি বলছি। প্রথম সবার আগে আমরা যেটা দেখবো যে তাদের ল্যাঙ্গুয়েজ যে অ্যাকুইজিশন যে স্কিলটা সেটা অনেকটা ডিলে থাকবে। তার মানে মানে সে নর্মাল বয়সে যতটুকু শেখার কথা বা যতটুকু জানার কথা, যতটুকু বলার কথা, সে ততটুকু বলবে না। আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি যে 18 মাসে একটা বাচ্চা মোটামুটি 20টার মতো ওয়ার্ড বলতে পারার কথা। 3 বছরের একটা বাচ্চা মোটামুটি মানে সবগুলা ওয়ার্ডই রিপিট করতে পারবে বা বলতে পারবে, মানে মোটামুটি কনভারসেশন লেভেলে কথা বলতে পারবে। এখন যদি এই ক্ষেত্রে যদি ডিলে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু ধরে নিতে পারি যে হয়তো বা বাচ্চার হিয়ারিং লস থাকতেও পারে। 2 নম্বর যে পয়েন্টটা আমরা দেখবো যে হ্যাঁ, বাচ্চারা অনেক বেশি ভলিউমে টিভি দেখছে বা মোবাইল ফোন দেখছে, সেটা ভলিউমটা অনেক বেশি হাই থাকে। এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই বাচ্চার হিয়ারিং টেস্ট করানোর জন্য একটা প্রস্তুতি নিতে পারি। কারণ হাই ভলিউমে যদি গান শুনে বা ফোন দেখে বা টেলিভিশন দেখে, তার মানে সে কম শুনতে পারে। 3 নম্বর যে পয়েন্ট আমরা বলতে পারি, তাদের স্পিচটা একটু অস্পষ্ট থাকবে, মানে ক্লিয়ার স্পিচ হবে না। যেহেতু তারা স্পষ্ট শুনতে পাচ্ছে না, সে কারণে তারা স্পষ্ট বলবেও না। তো সেক্ষেত্রে আমাদের অ্যাজ সুন এজ পসিবল হিয়ারিং ট্রিটমেন্ট করানো উচিত, যদি তার কথা যদি ক্লিয়ার করতে চাই যে হ্যাঁ, তাদের আদৌ কোনো প্রবলেম আছে কি না হিয়ারিংয়ে। যদি হিয়ারিংয়ে কোনো প্রবলেম থাকে অবশ্যই বাচ্চার স্পিচ অস্পষ্ট হবে এবং তার লার্নিং ডিফিকাল্টিস দেখা যাবে। দ্যাট মিনস মানে তাকে শেখানো হচ্ছে বাট সে ভুলে যাবে, অথবা এমন দেখা যায় যে হ্যাঁ, বারবার বলতেছে বাট সে কেয়ার করতেছে না কথাটা, বা আপনি শিখাচ্ছেন কিন্তু বাচ্চা সে কথাটা প্রপারলি নিচ্ছে না বা প্রপারলি তার মনে থাকছে না। এই লার্নিং ডিফিকাল্টিসটা অনেক বেশি দেখা যায় হিয়ারিং লসের ক্ষেত্রে। তাছাড়াও আমরা দেখতে পারি যে তাকে আমরা যে ইনস্ট্রাকশন দিব সেই ইনস্ট্রাকশনটা ফলো করবে না। তাকে যদি নাম ধরে দূর থেকে ডাকা হয় সে শুনবে না, অথবা সে খুব একটা বেশি কেয়ার করবে না এই ব্যাপারে। এবং আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে নয়েজি এনভায়রনমেন্টে। তার মানে যে জায়গায় অনেক বেশি শব্দ থাকে সেই জায়গায় তাকে আপনি বারবার কথা বললেও সে বুঝবে না এবং সে বারবার আপনার ঠোঁটের দিকে তাকাবে। এই সিমটমসগুলো যদি আমরা দেখতে পারি সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে বাচ্চার হয়তো বা হিয়ারিং লস আছে, এবং সেক্ষেত্রে অ্যাজ সুন এজ পসিবল টেস্ট করা উচিত। তাছাড়া শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে যে এরকম করবো তা না, অ্যাডাল্টের ক্ষেত্রেও যদি আমরা সবসময় বলে থাকি যে 6 মাস অন্তর অন্তর একবার হলেও হিয়ারিং টেস্টটা করে নেওয়া উচিত। যদি কোনো প্রবলেম আসে সামনে, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করবে তত তাড়াতাড়ি আসলে ভালো দিকে যাওয়া যাবে। আজকে এ পর্যন্তই থাক। ধন্যবাদ।